অনেকদিন বসন্তের কথা মাথায় আসেনি। ষষ্ঠীতলার ন্যাড়া গাছে লাল পাপড়ির উকিঝুঁকি দেখে মনে হল একুশ শতকের বসন্ত কত নীরবে আসে। সেই কবে পলাশ বন্দি করে যে আমাকে বসন্ত এনে দিত, রঙের ভিতর হারিয়ে গেছে সে। পলাশের কথা উঠলে এখন মনে হয় রাঢ় বাংলার কোন এক বিমূর্ত পুরুষ কোকিলের গান শুনবে বলে হেঁটে চলেছে, হেঁটেই চলেছে রাঙামাটির পথ। চোখ ফেরালে কত রকম উদ্যানের হাসি, মানভূমির মতো বুক চকচক করে সমুজ্জ্বল গন্ধ। কত কত তরুণী যেন বসন্তের উৎসবে গেঁথে নিয়েছে তাকে, রবি ঠাকুরের সুর ভাসছে, মধুর বসন্ত এসেছে। প্রিয়া সাঙ্গ খে লোহলি, প্রিয়া সাঙ্গ খে লোহলি, হেরি মাই বরন বরন কে বসন্ত বিহারবা, ফুল বন কে আরবা, গুন গুন গারোগে কর আরবা। বসন্ত মানেই রঙের মেলা। আমরাও আসছি আপনাদের রাঙাতে। শ্রদ্ধেয় দেবেন্দ্র যোশীজির আমন্ত্রণে তার ফেসবুক পেজ